আপনার কি এটা ফার্স্ট ইন্টারভিউ? না। কি ধরনের কোশ্চেন টোশ্চেন করবে তা বোধ হয় আপনার একটু ইয়ে আছে। ও ঠিক নেই। ইংলিশ মানে ইংলিশে জিজ্ঞেস করবে? চান্স আছে। তাহলে অ্যান্সার বোধ হয়? হ্যাঁ ইংলিশ। হ্যাঁ আছে। সিদ্ধার্থ চৌধুরী। Could you show us your papers, please? Yes, sir. Like to? How old are you? I'm just over 25, sir. You are a BSc? Yes. When did you graduate? 1966. And you've been idle ever since? No, sir. I was at a medical college for 2 years. What were you doing there? Studying, sir. Only for 2 years? Yes. What made you give up medicine? Did you suddenly lose interest in medicine? No, sir, I lost my father. I see. What's your aim in life? Right now, it's to find a job, sir. But the job you've applied for has nothing to do with medicine. No, sir, but I also did botany for my science degree. Do you like flowers? Not unconditionally. Some I like, some I don't. Does the term mitochondria suggest anything to you? It's a botanical term, sir. Mitochondria are small, thread-like bodies in cytoplasm. Who was the Prime Minister of England at the time of independence? Whose independence, sir? Our independence. Thank you. What would you regard as the most outstanding and significant event of the last decade? The war in Vietnam, sir. More significant than the landing on the moon? I think so, sir. Could you tell us why you think so? Because the moon landing... You see, we weren't entirely unprepared for the moon landing. We knew it had to come sometime. We knew about the space flights, the great advances in space technology. So we knew it had to happen. I'm not saying it wasn't a remarkable achievement, but it wasn't unpredictable.
the fact that they did land on the moon. Do you think the war in Vietnam was unpredictable? Not the war itself, but what it has revealed about the Vietnamese people, about their extraordinary power of resistance. Ordinary people, peasants, and no one knew they had it in them. And this isn't a matter of technology, it's just plain human courage. And it takes your breath away. Are you a communist? I don't think one has to be one in order to admire Vietnam, sir. That doesn't answer my question. However, you may go now. AJ. Pang Archibald. বেশ কিছুক্ষণ থেকে লক্ষ্য করছি তোমার। ও এত ডিপ্রেস দেখাচ্ছে কেন? না এই রোদে ঘুরছি তো, মাথাটা একটু ঘুরেছে। চাকরি হয়নি এখনো? অ্যাপ্লাই করে চলেছ? হ্যাঁ। শেষে এমন একটা সময় আসবে যখন তুমি নিজেই বিশ্বাস করতে শুরু করবে যে তোমার মধ্যে কোনো গুণ নেই, অথচ সেটা তো সত্যি না। আমি তো তোমাকে চিনি। বসেই যখন আছো আমাদের ওদিকটা একদিন চলে এসো না কেন? হ্যাঁ, কলেজে থাকতে তো তুমি ইউনিয়ন টিউনিয়নে বেশ অ্যাক্টিভও ছিলে। আমাদের ওখানে অ্যাটলিস্ট কিছু একটা করতে পারবে। পার্টির অনেক রকম ছোটখাটো কাজ থাকে, আর এরকম ভাবে বসে থেকে আর রোদ্দুরে ঘুরে তোমার মন আর স্বাস্থ্য দুটোই আন্ডারমাইন্ড হয়ে যাবে। কি আসবে নাকি তোমার রাজনীতির উপর আর বেশি রাস্তা টাস্তা নেই? না নরেশদা, চাকরি একটা চাই, আদারওয়াইজ নইলে মুশকিল হচ্ছে। তোমার বোন তো চাকরি করছে তাই না? করছে একটা চাকরি। তোমার পৌরুষে লাগছে? না মানে বাবা তো বিশেষ কিছু রেখে যাননি। সেটা সত্যি, একজন সত্যিকার অনেস্ট লোকের পক্ষে তো ব্যবসা করে খুব একটা কিছু রেখে যাওয়া সম্ভব না। জানি। আর কিছু না, একটা কারখানা টারখানাতেই ঢুকে পড়ো না, না হয় মজুরি করলে ক্ষতি কি? আচ্ছা তো অনেকে আর জ্ঞান দেবেন না, আর জ্ঞান দেবেন না। এত লোকে এত জ্ঞান দিয়েছে যে জ্ঞানের খেলা একেবারে চোখ ধরে গেছে। আপনি ভালো লোক, আপনাকে অ্যাডমায়ার করি, কিন্তু তাও বলছি হয় কথা বন্ধ করুন না হয় কেটে করুন, আর বক বক ভাল লাগে না। কলকাতা বাইরে যাবে? কলকাতা বাইরে কাজ হলে চলবে? কি কাজ? মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কলকাতার বাইরে। সেই জন্যই তো বলিনি তোমার। ডক্টর সুরেন দাস জানো, ন্যাশনাল ফার্মাসিউটিক্যালস, আমার খুব চেনা। যদি চাও তো আমি তোমায় একটা চিঠি দিয়ে দিতে পারি। কথাটা তো একবার বলে দেখি। একটা বলে এটি জল হবে, জল। আপনার কি চাই? The 1970-71 budget comes up with proposals to stimulate growth, export drive and import substitution. Additional taxes on certain luxury and consumer goods and an increase in wealth tax and income tax rates for higher income groups. Relief with the rise of the exemption limit to 5,000 rupees on income tax and a greater sense of security to low income groups through revised pension proposals. New taxes are expected to fetch an additional revenue of 1,700 million rupees. Thank you.
দিন ধরে ঘড়িটা কি হলো হাতে পড়ে গেছে ব্যালেন্স টাকা গেছে কত পড়বে 850 আচ্ছা দিন of the female breast, if you remember, begins with the plexus around the gland itself. Now this plexus, which we note, is quite different from the lymphatics which drain the central region of the gland. But the gland at its central region is Beautiful place. Wow, this is wonderful. This is where the world started. This is where the magic is. Calcutta, and we like every one of you people. You are truly our friends. দরজা খোল, আমি সিদ্ধার্থ। আরে কি আর কি করছিস, দরজা খোল না। শিবিন কই? শিবিন গাছে সিগারেট আনছে, আসবে এক্ষুনি। সেটাই তো প্রবলেম, সময় যেন স্যার আর কাটতেই চায় না। রোদ্দুরের মধ্যে ঘুরে ঘুরে তুই কি করছিস বলতো? কি করছিস? দিস ইজ এ হাইলি স্কিলড জব।
তুই রেড ক্রসের ফান্ড ছাড়ছিস? তোদের এখানে আসে একটু রিল্যাক্স করবো বলে আর তোরা কন্যা রিল্যাক্স পালন করছে এটাকে, যদি ঘুমাতে চাস ওষুধ আছে। তুই কোথায় নেমেছিস? দ্য হোল কান্ট্রি ইজ গোয়িং ডাউন ব্রাদার, আমি নিচে না নামলে কি শূন্য সাসপেন্ডেড হয়ে থাকতো? তুই সালা একে বড় লোক, তাও তুই সালা এত বড় ফ্যামিলির ছেলে। তুই আমার ফ্যামিলির সম্বন্ধে কি জানিস? তুই আমার জ্যাঠার কথা জানিস, দাদুর কথা জানিস, আর ফ্যামিলির সঙ্গে এটার কি সম্পর্ক? সালা তু দুখানা বই ছেড়ে দিল। বই? হ্যাঁ, ওই প্রাইসের টেক্সট বইটা আর ওই অবস্টেট্রিক্স এর বইটা। বই না পেলে তো পরীক্ষা দিতে পারবো না, আর ফস করে এত টাকা পাবো কোথেকে? কে ছাড়লো তোর বই? বরেন ক্লেপ্টো শিবু খোল, ক্লেপ্টোম্যানিয়াক নাম্বার ওয়ান। কিরে কতক্ষণ? এই তো দাঁড়ি বক বক করিস না, বন্ধ কর বন্ধ কর। ঘর চেঞ্জ করবো। তুই দিচ্ছিস শিবেন কে অ্যাডভাইস? জিজ্ঞেস কর না। কে বাদে তো বুঝত। আচ্ছা তা মেয়েকে পটাবার তাল করছে আর আমায় বলে কিনা, আমি কি করে প্রসিড করব স্টেপ বাই স্টেপ একটু বলে দে না ভাই। দিস মোস্ট আনফেয়ার, আদি আমি বলে দিচ্ছি অন্যায় হচ্ছে। তুই কি বললি? বললাম আর কি বলবো, কি হচ্ছে দেখ। আমার বাল বেশি ঝামেলা করবে না, ঝামেলা করে সব ফাঁস করে দিই। ও দেখো ইট ইজ হাফ পার ফাইভ দাদা, না 2 রুপিস দাস। দা 2 রুপিস কি সব আবার তো বলবো কি তা দিছো তাড়াতাড়ি রাত আবার করে দেরি সাদে লাগে। এই দেখ সব মেকি, ইউ ক্যান হ্যাভ দ্যাট ইফ ইউ লাইক। তোকে এটা দি আর তুই ওটা বেচে টাকাটা ঝেড়ে নিবি আর কি। তুই সবাইকে নিজের ক্যাটাগরিতে ফেলিস কেন বলতো? দেখ আমি বেকারদের বিশ্বাস করি না। আজিলা তুই তাহলে বেরোচ্ছিস না? নো স্যার, কাজ আছে। শিবেন ভাবি তুই একটা ছবি দেখে আসি আর আমার ছবি কেন? তুই কি একটা দেখে আসছিস নাকি? আর বুঝিস না, আরে ঠান্ডা ঘরে ঢুকে বেশ ঘুম ঘুম হাসছে, হঠাৎ কথা নেই বার্তা নেই বাম বোমা অ্যানাদার এক্সপ্লোশন লাইট হাউসে পৌঁছাই চলে গেল। কেউ যখন তখন হয়নি তো? আরে অত দেখি স্ট্রেট বেরিয়ে চলে এসেছি। না না আমাদের ওখানে ওই তো বোমা টোমা ফাটবে না। ও এ তোদের সেই ফিল্ম ক্লাব শরীরের ছবি নো কাঁচি Kanske tänka oss en komplett sänkjärn med. Vi har väldigt trevliga sänkjärnar i vitlök, vilket är väldigt populärt just nu. Mahoni har ju visat sig vara ett lika aktuellt och populärt material. Den är här monterad på 90 cm madrass, men går även att få på 105 eller 200 cm. Och den här sängen heter Safir i ek och i bast. Jag lovar att inte lyfta benen i vädret. Sängkammaren med en atmosfär är det senaste på sängkammarfronten. Den tillverkas i ek eller i vitlack. Den kostar 3975 kronor, inklusive omsättningsskatt. Ej heller ställa mig på alla fyra. Ej heller ställa mig på alla fyra. Grejar vi?
Det är jag bara vinner. Så det kringer. যে ঘুরি নেই সেটা খেয়ালই থাকে না কেন তোর তারা আছে নাকি একবার নরেশ তার ওখানে যেতে হবে তুই তো পলিটিক্স এর ব্যাপারটা বুঝছিস ওইটাই বাকি আছে তবে নরেশ দা ওর এক বন্ধুর কি এক ওষুধের ফার্ম আছে লোকটক নিচ্ছে তাই বলেছে একটা চিঠি দেবে দেখি তোর ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারি তোর বোনের চাকরি হয়ে গেল আর তোর হচ্ছে না তুই আমার বোনকে দেখেছিস বা দেখিনি তবে ও চাকরি হবে না কেন একাডেমিক কোয়ালিফিকেশনটাই তার ওনলি কোয়ালিফিকেশন না তা সেরকম দেখতে গেলে তোর চাইতে হবে মন্দ কি পেশাটা বুদ্ধি ছাপ আছে তুই বোনস বুদ্ধি বাবা তুই শালা জেনে শুনে বোকা সাজছিস আজকাল উইকার সেক্সটাই তো স্ট্রংগার সেক্স কেউ কনফিডেন্টলি মেয়েগুলো হাঁটে দেখিসনি যা বলেছিস মাঝে মাঝে রীতিমতো ইনফেরিয়রিটি কমপ্লেক্স আসলে কি জানিস একটা জিনিস করতে পারলে চাকরি হয় ইন্টারভিউতে প্রশ্নের জবাবগুলো একটু হিসেব করে দিতে হয় এতদিন সে হিসেবটা করিনি এবার থেকে করবো আমি এক বছর ধরে ব্যাপারটা সন্দেহ করছি কিন্তু আমি শুধু একটা প্রমাণের জন্য ওয়েট করছিলাম প্রমাণ না পেলে আমি এভাবে আপনাদের এখানে আসতাম এসেছি তার কারণ হচ্ছে ব্যাপারটা আপনাদের জানা দরকার আপনাদের আপনাদের মেয়ে সম্পর্কে আপনাদের কি ধারণা আমি জানি না কিভাবে যে তাকে আপনাদের মানুষ করেছেন আপনারাই জানেন কিন্তু কিন্তু সে আমার সর্বনাশ করেছে আমার ঘর সংসার সব সব ভেঙে চুরমার করে দিয়েছে আমি আমি অনেক তপুর বসের বউ আর কি তপুর নামে লাগাতে এসেছিল বুঝি দশটা বেজে গেল এখন পর্যন্ত বাড়িতে এলো না তাই তাতে কি হয়েছে কি তার মানে কেউ বসের সঙ্গে ইয়ে করছে নাকি কাজের প্রেশার থাকতে পারে না যদি বলো যে তোমরা ওই নিউরোটিক মেয়ে মানুষটার কথা বিশ্বাস করেছো তাহলে কিন্তু আমি হুলুস ফুল বাঁধাবো কথা নেই বাচ্চা নেই একটা বাইরের মেয়ে মানুষ আমাদের বাড়িতে এসে আমার বোনের নামে যা তা বলে যাবে এসব নেই ছেলেগা আর একটা কথা তপু বাড়ি এলে এ সম্বন্ধে তোমরা ওকে কিছু বলতে পারবে না আর ওর বসের বউ যাই বলো দ্যাট ইজ নো এভিডেন্স
তাহলে কাজে প্রেসার আছে তনুর কোন প্রেসারটা শুনি সে রাত এত রাত করে বাড়ি ফিরে গেল সে সকাল সকাল ফিরতে পারেন সুরেন্দ্র কি কাজ থাকতে পারেন থাকতে পারে তবে যা একটা কাজই জান তার পড়াশোনা হ্যাঁ তো টুনু কি পড়াশোনা করে না নাকি দুজনে তো বেস্ট বয় জিনিস বেস্ট বয় বেশি দিন থাকতে হবে না পলিটিক্স ইজ নট ফর স্টুডেন্টস সবকিছুর একটা প্রপার টাইম আছে তোমার যেমন তীর্থে যাওয়া উচিত তুমি বাড়িতে বসে বসে করো কেমন হলো বল বলবো বলো না তোরা যে আসতে এত দেরি হলো কেন বলবো না তোমার না বলাটা আর আমার না বলাটা তো এক জিনিস না আমার নামে তো কেউ বাড়িতে এসে স্ক্যান্ডাল রটায় কি বললেন মহিলাটি তুই জানতিস ও আসবে তাহলে ওর সম্বন্ধে শুনেছি উনি কিরকম লোক সেটা জানি কি বললেন কি আমি শুধু শেষটুকু শুনেছি দ্যাট ওয়াজ এনাফ কি কথা হয়েছে জানিস না না আর সেটা বড় কথা নয় কথা হচ্ছে আসবে কেন অ্যাট অল ও আসবে কেন আমি কি জানি আমি তো তার জন্য দায়ী নয় তুই দায়ী নয় নো স্যার ঠিক আছে বাট সামবডি ইজ দায়ী তোর দোষ না থাকতে পারে কিন্তু ওর তো পারে তুই হয়তো সেটা চেপে যাচ্ছিস বাট ইফ হি ইজ রেসপন্সিবল তাহলে স্টেপ নিতে হবে কি স্টেপ অনেক রকম আছে আছে করে ধুলাই দেওয়া যেতে পারে তোর ধুলাই দেওয়ার কথা শুনে হাসি পায় এবার আর হাসতে হবে না আই এম ডেড সিরিয়াস একটা নিরীহ লোককে ধুলাই দিয়ে কি হবে বল নিরীহ এত বড় একটা ফার্মের ম্যানেজার নিরীহ তুই কার কাছে ধাপ্পা মারছিস ঠিক আছে যা ইচ্ছা তাই করিস একটু খারাপ লাগছিল ব্যাপারটা কত জঘন্যতা তুই বুঝতে পারছিস না একবার মা ফিলিংটার কথা ভাবছিস না মা কি চাইছেন চাকরিটা ছেড়ে দিই ন্যাচারালি আর যে চাকরিতে তোকে রোজ নটা অব্দি খাটিয়ে নেয় সেটা তোকে এনি কেস ছেড়ে দেওয়া উচিত আজ 5:30টায় ছুটি হয়েছে 5:30টা হ্যাঁ ভদ্রলোক নরেন্দ্রপুরের নতুন বাড়ি দেখাতে নিয়ে গিয়েছে ভদ্রলোক মানে তোর বাস হ্যাঁ সঙ্গে আরো তিনজন লোক ছিল ওর বাড়ি থেকে তোর কি হবে হবে আবার কি বললেন তাই গেলাম সারাদিন সারাদিন খাটনি পথ তা কি করবো কি করবো মানে রিফিউজ করা যায় না জুলুম নাকি মা ভাই রাবদার সামনে মাস থেকে আমি বসের পিএ হচ্ছি 200 টাকা ইনক্রিমেন্ট সারা সেটার অ্যাডভান্টেজ নিচ্ছে সারা সুরবাচ্চা স্কাঙ্গে দাদা এই দাদা কিরম একটা পাখি দেখছি শোন দারুন তো ভজুয়া মানে ইয়ে ছেলে তো কে নাম হ্যাঁ আমি আগে সেরে আসি আমার ঠিক 5 মিনিট সব ব্যাপারে ওরকম মাথা গরম করিস না বুঝেছিস ঠিক আছে আগে বল ইন্টারভিউ কেমন হলো বল জগন তপু তোর বস আরে করে থাকে না বলবো না
क्या चले नथिंग मार्केट कैसे गए थे वो ये कि तुम कैसे हाथ मोंस था कैसे है ना डॉक्टर किसे चलने एक दिन के खत्म करते हैं एंटी सोशल एलिमेंट तसे आमा कैसे करो गोवन में क्यों रोल वो तो जरूरी दरकार मिले क्राइसिस पार भी क्राइसिस नथिंग पॉलिटिकल তুই কিরম মেধাবী হয়ে গেছিস চাকরি চাকরি করে লাইফটাকে স্রেফ আমি যে কুচ্ছিত করতে দেন তোর ব্যাপারে আমি কখনো লেখছি নাকি বাথরুম খালি এর কথা মনে আছে তুই দিয়েছিলি আমাকে এটা কিনতে তিনটে ডাক্তারই ওই ব্যস্ত হয়েছিল এই দু বছরে যে তুই কতটা চেঞ্জ করে গেছিস তা তুই নিজেই জানিস না দু বছর আগে চাকরির দরকার ছিল না চাকরি আর চাকরি পেলে তোর কি দশা হবে জানিস তো I'll be a cogwheel in the bureaucratic machine এই জন্যই তো খারাপ লাগে তুই যা করছিস তা জেনে শুনেই করছিস চাকরির ব্যাপারটা তুই ঠিক বুঝবি না তোদের মনটা সেটা একটা রাস্তায় চলে এক্স্যাক্টলি সেটাই তো চাই তোর তো কোনো রাস্তাই নেই তুই কোন দিকে যাবি সেটাই বুঝতে পারছিস না স্রেফ ওই এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গেঁজে যাচ্ছিস তো সেই পাখিটার কথা মনে পড়ে পাখি না তোর মনে থাকার কথা না मिस्टर शानल अच्छे जी स्लिप था बैठने
দাঁড়িয়ে কেন, বসো। তুমি সুতোবার ভাই? হ্যাঁ দাদা। কি ব্যাপার, ওর কি কোনো অসুখ বিসুখ করেছে নাকি? না, তবে ওর স্ট্রেন হচ্ছে। স্ট্রেন হচ্ছে? হ্যাঁ। ও বলেছে স্ট্রেন হচ্ছে? না, তবে আমরা আমরা বুঝতে পারি ও রোগা হয়ে যাচ্ছে। কিন্তু আমি তো নোটিশ করিনি। আপনি ওকে হয়তো সবসময় দেখেন, তাই নোটিস করেননি। সবসময় কথাটা একটু এক্সাজারেশন হয়ে যাচ্ছে না? এনিওয়ে আমরা বুঝতে পারছি। তুমি কি বলতে চাইছো সেটা পরিষ্কার করে না বললে তো ঠিক বোঝা যাচ্ছে না। স্ট্রেন হচ্ছে এ কথা তো একবার আমায় বলেনি। বরঞ্চ সে সিমস কোয়াইট হ্যাপি, কাজ টাজ বেশ ভালোভাবে শিখে নিয়েছে, ভেরি স্মার্ট, হার্ড ওয়ার্কিং। ওভার টাইম দু চার দিন যে না করতে হয় তা নয়, কিন্তু ঘন্টা খানিকের বেশি কখনো করেছে বলে তো মনে পড়ছে না। তুমি কি চাকরি পেয়েছো? তোমার বোনের চাকরি ছেড়ে দেওয়ার চেয়ে তোমার একটা চাকরি হলে ভালো হয় নাকি? আপনার অফিসে? না, মানে অন্য জায়গায় বলে দেখতে পারি। তুমি একটু বসো, আমার আবার একটা ট্রাঙ্ক কল আসছে 10টায়। দাঁড়া, একটা চিঠি দিয়েছি তোমার। পড়া ছেড়ে দিলে কেন? বাড়িতে গন্ডগোল। নরেশ জেলি কাছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, অ্যাকচুয়ালি রিপ্রেজেন্টেটিভের পোস্ট আর খালি নেই, তবে আমরা কিছু সেলসম্যান নিচ্ছি। সেলসম্যান? মনটা দমে গেল। আই স্টার্টেড এজ এ সেলসম্যান মাইসেলফ। স্টিক করে থাকতে পারলে চাকরিতে উন্নতি না করার কিছু নেই। তুমি কি ভাবছো তোমায় ঝোলায় করে ওষুধ দিয়ে ফেরি করে বেড়াতে হবে?
আরে না না তা নয়, অ্যাকচুয়ালি যেটা করতে হবে সেটা হচ্ছে হসপিটালস আর ডিসপেন্সারি গুলোতে গিয়ে ওদের রিকোয়ারমেন্টস গুলো জেনে খাতায় নোট করে নিতে হবে। ঘোরাঘুরি আছে, তা ধরো একটা জায়গাকে সেন্টার করে বাসে হয়তো ডেলি 70-80 মাইল ঘুরতে হতে পারে। আচ্ছা তুমি জায়গাটা মানে কোথায়? বালুরঘাট জানো, ওয়েস্ট দিনাজপুর। আসলে ব্যাপারটা হচ্ছে যে এখন কলকাতার বাইরে যাবার ঠিক ইচ্ছে নেই আর কি। সেটা তুমি বোঝো, আমি তোমাকে আরো দিন দশেক সময় দিতে পারি টু মেক আপ ইউর মাইন্ড। কিরে সিদ্ধার্থ, তুই যে একেবারে সব হালফাল সব ছেড়ে দিলি বলে মনে হচ্ছে। আর হাল সারা কলকাতাটাই হয়তো ছাড়তে হবে, তাতে তোর এত আফসোস কেন? তোর তো বলিস বাইরে ভালোই লাগে। সে দেওঘর ফেরত গেলাম দিন পনেরোর জন্যে, ছুটি কাটিয়ে এলাম, বেরিয়ে এলাম, সে একটা ব্যাপার। আর এই সারা কোন থ্যাপথ্যারে গোবিন্দপুরে মেডিকেল সেন্স ভাল লাগে? তোর কথা জানি না বুঝলি, কিন্তু আমি সারা কলকাতা ছেড়ে এক মিনিটও কোথাও টিকতে পারবো না জানি। There's something about the city. কি বলতো? লাইফ, রটন লাইফ, কিন্তু তাও লাইফ। আর অন্য সব জায়গা হয় ডেট না হয় ধুঁকছে। কি অবস্থা, বাইরে যাওয়ার কথা ভাবলে গায়ে জ্বর আসে, অথচ এখানে তো থাকতে দেবে না। তনুর কথাই ঠিক বুঝলি, রেভলিউশন ছাড়া রাস্তা নেই। তুই করবি রেভলিউশন? আমি করব না, তোর যদি হয় তো বোধ হয় লড়ে যাও। স্টেনগার্ড জ্বালাবি, হ্যাঙ্গারে ছুড়বি। মাঝে মাঝে যখন মাথাটা গরম হয়ে যায় না, তখন মনে হয় এনিথিং করতে পারি। তা তোর ইমাজিনেশন, when it comes to actually doing it, তুই কেস তো পারবি না। দু রকম টাইপের মানুষ আছে জানিস, একটা হচ্ছে থিঙ্কার্স যারা থিঙ্ক করে ভাবে, আর একটা হচ্ছে ডুয়ার্স যারা কাজ করে। আমি হচ্ছি দ্য সেকেন্ড টাইপ, ওইসব ভাবা টাবার মধ্যে নেই, যা করবার তাই করব। তুই যা করবি না তাই ভাববি। আপাতত থিঙ্ক করছি কোথায় খাওয়া যায়, অবশ্য তোর গার্ডে। লিভ দ্যাট টু মি ব্রাদার। উগিরে ওটা কি হচ্ছে? গোপের এই জায়গাটা সারা গ্রোথটা একটু কম, খাপ্পা লাগে। তোরা দুজনে না বেশ আছিস। এই তো সময় ভাই, আর কটা মাস, when we cease to be students. শিবেন আসবে না বলছিস? কোনো চান্স নেই, সালা নিঘাত প্রেমে পড়েছে, নইলে সপ্তাহ পাঁচ দিন কেউ মাস্তুত বনে বাড়ি যা। তোর অ্যাডভাইস নিয়ে প্রসিড করছে বলছিস? ওখানে ওর বোনের দুজন বান্ধবী আছে, তার একটার উপর শিবেনের চোখ। ও মাস্ট বি গায়ত্রী, অন্যটা কেউ কিছু নেই। Do you serve monkey spring here? No, we don't serve monkey brains. Hong Kong er raja bujhe dekh joto I utpad khabare jabi na toto dam kam barbe. To mix fried rice chulbe to? Ha to ora ate. Half plate mixed fried rice. And do you have egg fiam? Yes, we have eggs fiam. Good. But first whiskey and soda. Yes. But there are two kind of whiskey. But do you have aristocrat? Yes. Okay, that would do. Oh,
তুই তো আবার টিটি নাকি ধরেছিস? ধরিনি, তবে ভাবছি আজকে একটু ট্রাই করবো। এসে ভাবিস টাবিস না, ভাবলে সব মাটি। তুমি স্যারে ড্রিঙ্কিং ঠিকই করতে, শেখার আর কি আছে ভাই? এ তো হেরিডিটারি। তোর বাবা মদ খান? আর বাদ, নট মেডিসিনাল ডোজ। তোর কি ধারণা ডাক্তার হলে কি মোরারজি দেশাই হতে হবে? না তোর বাবা, এটা তোদের একটা সিলি স্টুপিড নোশন। যে কোনো মানুষের মধ্যে পরস্পর দশটা কন্ট্রাডিক্টরি মানুষ থাকতে পারে। তা তো পারে, মানে তুমি শালা এত ভালো রেজাল্ট করো পরীক্ষায়। বন্ধুনাথ, দেখ স্টেন গান যদি চালাতেই হয় তাহলে বুঝেছিস? না চিয়ার্স। বাড়ি ফেরত তারা নিত, তোকে আরেকটা জায়গা নিয়ে যাবো। গেলে দেখতে পাবে তুই যা ভাবছিস তা আমার। তোর ভাব দেখে মনে হচ্ছে তুই ভাবছিস, এটা অন্য কথা। চকলেট দুধ সবসময় তো চাকরির কথা ভাবা যায় না, পাঠালে তবে নিউ মার্কেটে পাখি পাওয়া যায়। পাখি মানে মুরগি? না মুরগি তো তারা এনি মার্কেটে পাওয়া যায়। সবাই তুই পাখি নামটা মনে নেই, তবে ডাকটা শুনলে চিনতে করছিস বলতো? তুই যা ভাবছিস তা নয়, গ্যারেন্টি দিচ্ছি যে ইউ ওন্ট রিগ্রেট ইট। চ হাই চ। হ্যালো সিলভি, আসতে পারি? না পারো না। একে আমার ফ্রেন্ডও বলতে পারিস, আমার টিচারও বলতে পারিস। এ ভেরি প্রাইভেট টিউটার, তাই না? বসো, দাঁড়িয়ে কেন? বস বস, মেক ইউর সেলফ এট হোম। আর সারাদিন পত্র খাটিয়েছে, 80 বছরের একটা বুড়ো মরেও না। তুমি নার্স করলে
খেয়ার মরতে চায়। কি বল স্যার, পরে যাস এরা? আমি একটু জল খাবো। নিজে নিয়ে নিতে পারবে না বুঝি? না বাবা, বড্ড হেঁটেছি। তুমিও খাবে নাকি? কি চুল দেখেছিস, প্রাইসলেস। আমাকে কিন্তু পাঠানোর সময় দিতে হবে ভাই, গাটা একটু ধুয়ে নেব, যা গরম। মাছের জায়গায় সাড়ে পাঁচ হলে কিন্তু মুশকিল। বেশ বাবা, এক লাখটা সিট খেয়েছ, আমার একটা দাও। সিগারেট চাইছে, আমি একেবারে আউট অফ স্টক। তোমার বন্ধুর কিন্তু সবুজ হয়েছে না? আমার তো মনে হয় ওরা আমাকে ভালোই লাগছে না। Nonsense. ওর পেটে খিদে, মুখে লাজ। Well brother, she is all yours. কিছু বলি যা ভাবছিস তা না? তুই কি ভাবছিস সেটা? আমি যা ভাবছি তা ঠিকই ভাবছি। এখানে কেউ ভাবতে আসে না, বুঝেছিস? Disgusting. তুই তো মাল খেলি। তোর কি খুব একটা খারাপ লাগলো? এটাও ঠিক সেই রকম। প্রথমটা বেশি একটু তেতো লাগবে, ছাঁচ লাগবে, তারপর সব। কি হলো? এসো না একটুখানি এদিকে, হুকটা খুলতে পারছি না। আসছি। মানে বাড়ি পাতিনি, শুনে ছিঁড়ে গেছে। বাড়িতে কেউ নেই, তো ভয় করছে না। চেষ্টা করে দেখতে পারি আমি? বাবা আমি চাকরটা জানি কোথায় বেরিয়েছে। কোথায়? ও ওখানে আসুন। বাড়িতে কিন্তু টর্চ মোমবাতি কিচ্ছু নেই জানেন, মানে ও যে মাঝখানে তারটা সব এনেই রেখেছিলাম। একবার ভাবে নিজেই চেষ্টা করি, তারপর এত নার্ভাস লাগলো। তারটা
আপনি দেশলাইটা একটু ভয়ন জানেন একেবারে হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল প্রায় ডেসপারেট হয়ে গিয়ে আপনাকে ডাকলাম আমাকে চিনতে পেরেছেন তো প্রথমে ঠিক পারিনি সে যে আপনার কাজিনের বাড়িতে আলাপ ও হ্যাঁ ওর নাম মনে পড়েছে আমরা একসঙ্গে পড়ি আমার নাম কেয়া মুখার্জি সিদ্ধার্থ চৌধুরী আপনাকে আমাদের বাড়ির সামনে দিয়ে প্রায় যেতে দেখি খুব গম্ভীর মুখে ভুরুটুরু কুচকে আপনি রাস্তার দিকে তাকিয়ে চলেন আপনারা এপারে কতদিন তা প্রায় বছর দুই আসলে দিল্লিতে ছিলাম বাবা ট্রান্সফার হয়ে গেলেন তো কি বিশ্রী ব্যাপার বলেন তো আপনাকে কি করে ডাকলাম আসলে ভয়ে মাথাটা সব গন্ডগোল হয়ে গিয়েছিল মানে আর ঠিক আজকেই যা করতে সিনেমা দেখতে গেছে আমি এবার উঠি তো ও আপনি প্লিজ কিছু মনে করবেন না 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 আপনি কেন মিছেছি আবার একদিন আসবেন তো সামনে দিয়ে যা তো জাস্ট ঢুকে পড়বেন কাল বিকেলে যদি আসেন তাহলে চা খাইয়ে দিতে পারি অবশ্যই তার সঙ্গে আরো কিছু আজ ঠিক ধন্যবাদটা দেওয়া হলো না দেখি পারলে আসবো আচ্ছা আমার নিজের পেটের মাইয়া তার নামে বদনাম করে দেব এই আমার সহ্য করতে হবে কি লজ্জার কথা একটু আমার মর্যাদা অভাব সত্যি ভালো তার থেকে মর্যাদা আজ তোর বসের বাড়ি গিয়েছিলাম শুনেছি তো বিশ্বাস হচ্ছে না এই তো তো বিশ্বাস হচ্ছে না হচ্ছে
ওকে বলে দিয়েছি তুই চাকরি করবি না, তোর স্ট্রেন হচ্ছে। বললাম যে রোজ ফিরতে আটটা নটা হয়ে যাচ্ছে, চাপা মেয়ে নিজে কিছু বলে না, তবে ইটস টু মাছ ফর হার। শেষকালে কোন দিন ব্রেকডাউন ফ্রেকডাউন হয়ে যাবে তার থেকে এই বেলায় ছেড়ে দেওয়া ভালো। উনি রাজি হয়ে গেলেন, বলেন যে সেক্ষেত্রে তো আর কিছু বলার নেই, বাট ইটস এ পিটি, কারণ শি ইজ স্মার্ট, হার্ড ওয়ার্কিং, এছাড়া কাজ টাজও শিখে নিয়েছে। তোর খুব প্রশংসা করলেন, তোর বিশ্বাস হচ্ছে না? আর সত্যি যদি হয়, আমি তো আর চাকরি ছাড়ছি না, আমাকে তো আর ফোর্স করবে না, আর আমি তো কাল গিয়ে সত্যি কথাটা বলে দেবো। আর তোর সঙ্গে যদি প্রশ্নষ্টি করতে আসে তাহলে চাকরি ছাড়বি না? সে যখন করবে তখন, এখন তো আর করছি না। বউটা যে যা তা বলে বেড়ে, ও তো বলবেই মেন্টাল কেস, আমার আগে আরো কত মেয়ের সম্বন্ধে বলে বেরিয়েছে। আর মা কি হবে? কি আর হবে, মেয়ের সম্বন্ধে বদনাম করছে তো। সেটা কিছুই না, নাথিং। ও শুয়ে যাবে। দাদা, মডেলিং করলে কেমন হয়? মডেলিং? এই মডেলিং তুই করবি? বেশ ভালো প্রফেশন, বেশ ভালো পয়সা দিচ্ছে, আজকাল অনেকে করছে। তুমি যদি একটা জঘন্য পোশাক করে পোজ করতে পারো। জঘন্য মানে? মানে ধর পোশাক টোশাক কিছু নেই বললি সাথে। তাতে কি হয়েছে, আমার ফিগারটা তো খুব খারাপ নয়? কি ব্যাপার? বাতিটা একটু জানা। বাতি জানা না? সবাই বদলায়, তুইও তো বদলেছিস। টাকা তো আমার কাছে কেন, যে রোজগার করছে তা খাচ্ছে না? ও দেয় না, কঞ্জুস। আগেও চেয়েছি দু একবার। তুই কোথায় যাচ্ছিস জানতে পারি? গ্রামে। কেন জিজ্ঞেস করছিস বলতো? তোর কোনো ইন্টারেস্ট আছে এ ব্যাপারে? থাকতে তো পারে, আফটারঅল তুমি তো আমার ভাই। টাকাটা পেলে সুবিধা হতো।
টাকা যদি থাকতো ঘড়িটা সারাতাম, চাস্তার সিগারেট দিতে পারি। আই ডোন্ট স্মোক। তুই কি পরীক্ষাটা তোর দিবি না ঠিক করেছিস? হঠাৎ তোর ফিউচারের কথা ভাবছি। আমার ফিউচারের কথা তোকে ভাবতে হবে না, তুই রেগুলেশন করবি। যাই করি সেটা তোকে অ্যানাউন্স করে করবো না নিশ্চয়ই। তোর সাহস আছে, আর্টস আছে, পুলিশে গুলি ফেস করতে পারবি। কি মনে হয়?
ভালো ভালো কি রে এখনো তো বেশ জ্বর কটা বাজে কেমন আছেন আজ ভালোই আজ ভালো মানে কাল হঠাৎ কেউ একটু জ্বর হয়ে গেল শিখি হ্যাঁ সেই জন্যই আসতে পারিনি আর কি কাল আবার আমার কলেজের বান্ধবী চলে এসেছে তার সাথে সিনেমা দেখতে চলে গিয়েছিলাম ছি ছি ভাগ্যিস আসেননি কি ফিল্ম বাজে এলভিস প্রেসলি ওর আমার ভীষণ ফেভারিট দেখাবেন তো আর ফিউজ খারাপ হয়নি তো না সেদিন কি মজার ব্যাপারটা হলো বলুন তো গল্পের মতো তাহলেও বলেছেন আপনাদের কিছু একটা হয়েছে আমার না শরীর খারাপ হলে বলতে পারেন আমি ডাক্তার গিয়ে জানি সে কি আপনি ডাক্তার অলমোস্ট মানে হতে গিয়ে হয়নি মানে দু বছর পরে ছেড়ে দিলাম কেন আমার বাবা মারা গেলেন তারপর বাবা এলেন বাবা আমার বন্ধু সিদ্ধার্থ চৌধুরী বাবা মাসিক এই তোর কাছে কোনো মাথা ব্যথার ওষুধ আছে দেখছি আমি আমার কিছু দরকার নেই খুকু কেন সারা রাস্তা মাথা ধরা মাথা ধরা করে এখন বলছো বসো তুমি খুবুর সঙ্গে পারো না আজকে প্রসেশনটা কিসের ছিল উইচ পার্টি কে জানো নাকি জানি না ঠিক হাফ ঘন্টা ঠায় একটা জায়গায় দাঁড়িয়ে উই জাস্ট কুড মুভ কোন জায়গায় ওই যে কি কি রাস্তাটা বলো না ইট স্ট্রিট না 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 কিড স্ট্রিট নয় তা আমাকে কেন জিজ্ঞেস করছো জানোই তো যে আমার কোনো রোড সেন্স নেই কোথায় যে রেখেছেন খুঁজেই পাচ্ছিলাম না ওই অত বড় বড়ি ওরে বাবা ও আমি খেতে খেতে পারবো না ও আমার গলা দিয়ে যাবেই না আমি কি বইটা দেখি দেখি সাইরেন এনা The mechanism of swallowing, or deglutition as we call it, is a complicated but very interesting process. Well, it really starts with the action of... পড়াশোনা শেষ হয়েছে চাকরি করছো না শিখে খুব আজকাল ইয়াং ম্যানদের এরকম দশা কেন আছে কোথায় যাচ্ছে তারা কি যে চাইছে ফ্রাস্ট্রেশন ফ্রাস্ট্রেশন শুনি ফ্রাস্ট্রেশন তো একটা বয়স আছে কে পেট থেকে পড়ে তো ফ্রাস্ট্রেটেড হয় না বেশ কিছু স্ট্রাগল করে ঘা খেয়ে বয়সে আমরাও হয়তো বলব বলা যায় না আশা করি না আমার ভীষণ খারাপ লাগে
সব জিনিসের খারাপ দিকটা দেখতে হবে তার কি মানে আছে? কি ভাল লাগছে, বাড়িটা তো বন্ধ বন্ধ লাগে। ওই যে ওটা দেখেছেন, ওটার উপরে চলেছেন কখন? বলছি না, কিছুই দেখিনি। আমি নিয়ে যাবো আর কি। কি করে? আমি বন্ধু ওখানে কাজ করে, বললেই হবে। আপনাকে আমি নিয়ে এলাম, আর আপনার কত পয়সা খরচা হচ্ছে বলুন তো। আমি অত কিছু গরিব না, চাকরিটা পেয়ে নি, তারপরে একদিন ভালো করে খাবো। কলকাতার চাকরি? একটা কলকাতায়, সেটা মঙ্গলবার দিন ইন্টারভিউ, আরেকটা করলেই হয়, কিন্তু আমার বিশেষ ইচ্ছে নেই, সেটা বাইরে। অবশ্য আমরাই কদিন কলকাতায় থাকি তাই ঠিক নেই। আপনার বাবার বুঝি বদলির চাকরি? ইনকাম ট্যাক্স। আচ্ছা, আপনি যাকে মাসিমা বললেন উনি আপনার নিজের মাসি? ছোট মাসি, মার সাথে কিন্তু কোনো মিল নেই, বোন বলে মনেই হয় না। আপনার মা নেই? আমার যখন 7 বছর বয়স তখন মা মারা যান। আপনি ডাক্তার হলে বেশ হতো। আপনি ডাক্তারি পড়বেন? আমি? ওরে বাবা না। কেন বাবা, আপনাদের কিসব মরা কাঁধে ছেঁড়া করতে হয়? তা একটু হয়। কেন বলুন তো? কত কি জানা যায় ফ্রম হাড় মাংস নার্ভস আর্টারিজ। যে কোনো মরা কাটলে? হ্যাঁ, কারণ বেসিক্যালি তো জিনিসগুলো এক, ওসব যদি নর্মাল না হয়। ওই যে ভদ্রলোক বসে আছেন না, কালো স্যুট পরা, উনি আর আমি বেসিক্যালি এক। প্রায় এক, তবে খানিকটা তো তফাৎ আছে, কারণ উনি পুরুষ আর আপনি মেয়ে। ও ওই যে ভদ্রমহিলা আমাদের দিকে পিছন করে বসে আছেন, উনি? হ্যাঁ, অনেকটা এক, তবে আপনার থেকে ওর একটা জিনিস একটু বেশি আছে। কিন্তু এক হলেও কত তফাৎ, দুজন মানুষ তো এক্স্যাক্টলি এক হতে পারে না। না, তা তো হয় না, অবস্থার তফাৎ, তারপর এডুকেশন, টেম্পারমেন্ট, তাছাড়া চেহারা তো আছে। চোখে কত তফাৎ, এক একজনের চোখ দেখলেই মনে হয় ভালো। অবশ্য ভালো মনে হলে যে ভালো হবে তা তো কোনো মানে নেই, ভুলও তো হতে পারে। ভুল না হয় ভালো। Thank you.
কাল ইন্টারভিউ জানি এই চাকরিটা নিশ্চয়ই পেয়ে যাবে আশা করি না পেলে কলকাতা বাইরে চলে যাবে ইচ্ছে তো নেই কিন্তু তুমি যদি চলে যাও আমিও থাকবো না কোথায় যাবে দিল্লি ওখানেই থাকবো ওখানে থেকেই পড়াশোনা করব এক বান্ধবীর বাড়িতে আর তোমার বাবা বাবা এখানেই থাকবেন বাবা মাসিমাকে বিয়ে করছেন চলো মনে হয় আমার হয়তো মেনে না আছে এমন আর কি আগে মাসিমা বলতাম এখন সীমাটা বাদ দিলেই হবে কিন্তু তখন মায়ের মুখটা ভেসে ওঠে সেদিন লাইটটা নেমেছিল চিঠি লিখবে তো তুমি লিখো আগে ন্যাচারালি তুমি লিখলে আমি নিশ্চয়ই উত্তর দেব বন্ধ করে দেবে না তো আমার কিন্তু অনেকদিন বাইরে থাকতে হতে পারে এখন মনে হচ্ছে করবো না পরে কি হতে পারে তা এখন ভাবলো না সিদ্ধার্থ চৌধুরী কি ভেতরে ভেতরে হয়ে গেছে অলরেডি সে কথা আমরা কি করে বলবো বলুন না মানে যেটা মানে যা জানেন সেটাই বলবেন আর কি দেখেছি লেট করেনি সময় মতোই ডেকেছে
চার্চের একটি হয়ে গেল। কত হাইট হবে বলুন তো? কমপক্ষে 6 ফুট। দেখলেন ইস মাস্টার চয়েস ব্যবস্থাটা একটু ভালো করলে যাই হোক, কারণ এতগুলো লোক। সেটা ঠিক, দুটো পাখার মধ্যে একটা তো খারাপ। এইভাবে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হলেই তো একেবারে দফা রফা হয়ে যেতে হবে। ভদ্রলোককে দেখে প্রথম থেকে কিরকম অসুস্থ বলে মনে হচ্ছিল। কতদের কাছে যাবো? হ্যাঁ, এত অন্য লোককে ইন্টারভিউতে দেখেছে, এটা বুঝতে দেওয়ার তারা দায়িত্ব আছে। তাদের ঘরে গিয়ে দেখতে পারে, তবে কোনো ফল হবে বলে মনে হয় না। আমরা তো কোনো অন্যায় কথা বলছি না, কয়েকটা চেয়ারের ব্যাপার। কি আসবেন ওর সঙ্গে? যাবেন কি ব্যাপার?
বাইরে যদি আর কয়েকটা চেয়ার দেওয়া যেত তো, মানে আর্ধেক লোকে তো বসবার জায়গা নেই, সকাল থেকে এসে সবাই দাঁড়িয়ে আছে। বসবার জায়গা নেই তো সকলে মিলে ভাগাভাগি করে মিলেমিশে বসা যায় না, 75 জন লোকের জন্য তো চেয়ার প্রোভাইড করা সম্ভব নয়। না, ব্যাপার হচ্ছে আজ ভীষণ গরম তো, আর তার উপর দুটো পাখার মধ্যে একটা চলছে না, মানে একজন তো এখনই ফেন্ট করে গেল। ফেন্ট করে গেছে তো এইরকম রিকনস্টিটিউশন নিয়ে অ্যাপ্লাই করা ভুলে গেছে? এই চাকরিতে এর চেয়ে অনেক বেশি পরিশ্রম করতে হবে, এ তো কিছুই না। চাকরিতে পরিশ্রম করাটা একটা ব্যাপার, কিন্তু ইন্টারভিউ দিতে এসে যদি বসতে না পাওয়া যায় তাহলে তো। তোমার নাম কি, পজিশন কত? আমি কিন্তু নিজের জন্য বলতে আসিনি। তাহলে বাইরে গিয়ে বসো, বসার জায়গা না থাকলে দাঁড়িয়ে অপেক্ষা কর, যখন ডাক পড়বে তখন আসবে। যত গন্ডগোল করবে ততই দেরি হবে, যাও। এসব আগে বাজে লোককে ভেতরে ঢুকতে দিচ্ছ কেন? হাজুর, এ লোক পাইলে মানা কিয়া থা, জোর কাকে তারা আয়া ইয়া পা। আপনি বসবেন, সে সুন্দর আপনি আবার ফিন্ট করবেন। সৌমিত্র ব্যানার্জি, in many animals as in all vertebrates the general form of the body is maintained by means of the skeleton. The skeleton consists of a series of bones supplemented in certain regions by pieces of cartilage. A striking characteristic of bone is its hardness. The skeleton persists after death for a variable length of time after the rest of the body has disintegrated. শুনুন, এখন লাঞ্চের জন্য আধ ঘন্টা ইন্টারভিউ বন্ধ থাকবে, আধ ঘন্টা পরে আবার আপনাদের সব পরপর নাম দেখা হবে। আপনারা কি ভেবেছেন কি ব্যাপার? আপনি কি জানেন না কি ব্যাপার? আপনি কি চাকর ব্যাপার? কে অধিকার আছে আপনার? আমার নাম স্যার আজ আমাকে অনেক দিনে চেনা অনেক লোককে পেছনে ফেলে চলে আসতে হয়েছে, কিন্তু আশ্চর্য এই যে সবচেয়ে বেশি তোমার কথাই মনে পড়ছে, অথচ তোমার সঙ্গে আর কতদিনেরই বাংলা। বালুরঘাট জায়গাটা যেরকম কল্পনা করেছিলাম মোটামুটি সেই রকমই। আপাতত একটা হোটেলে উঠেছি, অবশ্য হোটেল বলতে তুমি যা মনে করছো এটা ঠিক তা নয়। যতদিন না একটা ঘর পাই ততদিন এখানেই থাকবো,
ঘর পেলে ঠিকানা দিয়ে চিঠি লিখব। এখানে খুব যে আরামে থাকবো তা মনে হয় না, তবে তোমার কষ্ট চেয়ে এ কষ্ট অনেক কম, আর যেটুকু আছে সেটুকু তোমার চিঠি পেলে থাকবে না। আজ বড় ক্লান্ত, তাই আর বেশি লিখব না, একটা সামান্য ঘটনার কথা বলি চিঠিটা শেষ করি। এই যে একটু চা হবে? হবে চা।